বন্ধুরা, এদের দুজনের নাম আছে। একটির নাম হলো ভুলু আর একটির নাম হলো কালু। তো বুঝতেই পারছো কালুকে আর ভুলুকে। তবে কালুর থেকে ভুলু একটু চালাক বেশি সব কিছুতেই। যেদিন হয়েছিল সেদিন থেকেই মায়ের কাছে গিয়ে দুধ খাওয়া বলুন, কালুকে না খেতে দিয়ে নিজে খাওয়া বলুন, বাইরে একা একা ঘুরতে যাওয়া বলুন, সবটাই ও নিজেই একাই করে। তো বলতেই পারি আমরা ওর থেকে বেশি চালাক ধলু। দেখুন কাণ্ডটা দেখুন কি করছে। গতকাল শশা খেতে গিয়ে গলায় বেঁধে গেছে। এখন একটা শশা অর্ধেকটার হাফের হাফ লম্বা করে কাটা ছিল। তো এখনও দাঁত তো তেমনভাবে হয়নি, এখন জাস্ট কদিন মাত্র বয়স। তো খেতে গেছে, খেতে গিয়ে মানে শশাটাকে পুরো মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে, এখন গলায় বেঁধে গেছে। প্রথমে সেটাকে যে যা করেই হোক বার করলো, বার করার পরে আবার সেটিকে খেতে গেছে। খেতে গেলে এখন আবার গলায় বেঁধে গেছে, তখন সেই চিৎকার করছে। করার পরে গিয়ে তখন আমার মামা গিয়ে ওকে ধরলো, ধরে সেটাকে আবার বার করলো। তো এইরকম দুষ্টুমি তো চলতেই থাকে, কিন্তু এটা খুব শান্ত। কালু খুব শান্ত। ওই যে কালুর মা, কালু আর ধলুর মা, শুধু আমি কালুর মা বলছি কেন, তো ধলু তো নিজের মতো একা একা খেলেই যাচ্ছে। ওর ভাইকে দরকার নেই, ও একাই যথেষ্ট। তো দেখুন এই যে ওর ভাই ডেকেই যাচ্ছে, ও নিজের মতো খেলেই যাচ্ছে। এই যে ওর মা আসছে এখন, দেখুন একা একা গিয়ে দুধ খেয়ে নেবে। ওর মাও আছে, তুই একা খাবি কেন, দুজনকেই দিতে হবে। এখন ওর জন্য এখন আস্তে আস্তে কালুও আসছে, টার্গেট নিচ্ছে। এই আসছে আসছে আসছে, ওকে। ওর মা কাউকেই দেবে না, একটু বদ আছে ওর মা, তেমনভাবে দুধ খেতে কাউকেই দেয় না। ধলু আয়, চল বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। বাড়ি যাবি না? কী হলো? আরে ওটাকে তুই খেতে পারবি না। দেখুন খেতে পারবে না বলে এখন রাগ হয়ে যাচ্ছে ওর, খেতে পারবে না বলে। দাঁত নেই, দাঁতটা হবে তারপরে তো খাবি বাবা। নে চল চল বাড়ি চল, ওটা খেতেই হবে ওকে। মানুষ এমনিই বলে না ছাগলে কি না খায়, সব খাওয়া দাওয়া করে। আজকে আকাশটা কেমন মেঘলা আছে, হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু আমার আজকে একটু মাসির বাড়িতে যাওয়ার কথা আছে। তো আমি জানি না যেতে পারবো কি না। তবে আমাকে দিদা বলেছিল দুপুরবেলা 12টার সময় যেতে, কিন্তু এই দুপুরবেলায় রোদের মধ্যে যাওয়াটা আমার পক্ষে প্রায় অসম্ভবই ছিল। কেননা রোদের প্রচণ্ড যা তাপ, কদিন ধরে যা তাপ প্রবাহ চলছে, তাতে করে আমি বলছি দুপুরবেলা আমি যেতে পারবো না, গেলে বিকালবেলা যাব। তো এখনও তো ইচ্ছা আছে যাব, দেখা যাক কি হয়। এই যে কালু এক জায়গায়, ধলু এক জায়গায়, ওর মা আর এক জায়গায়, এরা তো আছে এদের মতোই। দেখুন এই দেখো কী হয়েছে, আয় কী হয়েছে, আরে ধলুকে নিয়ে আয়, যা আয় ধলু আয়, আয় এ আয় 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 এইদিকে, আয় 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 এদিকে আয়, আয় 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 এদিকে আয়। এই তো চল বাড়ি চল।
বাড়ি চল। আয়। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সো বাই বাই, টেক কেয়ার অল।